গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং ফ্রম দুবলাগড়ি সি বিচ। ফিরে আসলাম আমরা দুবলাগড়ি সিরিজের দ্বিতীয় পার্ট নিয়ে। প্রথম পর্বে আপনারা দেখেছিলেন আমাদের কলকাতা থেকে এই দুবলাগড়ি আসার ট্রেন জার্নি, কিভাবে আমরা এসেছিলাম আর এসে আমরা কোথায় ছিলাম। আমরা কিন্তু গ্যালাক্সি নেচার ক্যাম্পে ছিলাম। গ্যালাক্সি নেচার ক্যাম্পের আতিথেয়তা এবং এখানকার পরিবেশ, সকালের পরিবেশ আপনাদের কিন্তু আমরা তুলে ধরেছিলাম। গ্যালাক্সি নেচার ক্যাম্প থেকেই আমাদের অ্যারেঞ্জ করে দেওয়া হয়েছিল বোটিংয়ের জন্য। সেই মুহূর্ত আপনারা আমাদের প্রথম পর্বে আপনারা দেখেছিলেন। কটেজের থেকে আমরা কটেজের পিছন দিক থেকে এই গেট দিয়ে এখন আমরা সকালবেলা সি বিচের দিকে যাচ্ছি। আজকের এই পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরব গ্যালাক্সি নেচার ক্যাম্পের সান্ধ্যকালীন পরিবেশ। এখানে ট্রাইবেল ড্যান্স, তারপরেই থাকবে ইভিনিংয়ে নানা ধরনের স্ন্যাক্সের আইটেম, কাবাব, বারবিকিউ, চিকেন, আরও কত কিছু। সান্ধ্যকালীন কিন্তু মুহূর্তটা কিন্তু অসাধারণ। আর তারপরে সকালে উঠে আমরা কিন্তু চলে গিয়েছিলাম এই সি বিচের। সকালের সূর্যোদয়ের মুহূর্ত আর চারদিকের প্রাকৃতিক পরিবেশ অসাধারণ সুন্দর একটা মুহূর্ত কিন্তু আমরা কাটিয়েছিলাম এই দুবলাগড়ি সি বিচে। সি বিচ থেকেই ফিরে এসে আমরা গ্যালাক্সি নেচার ক্যাম্পের ব্রেকফাস্ট সেরে তারপরে কিন্তু বাড়ি ফিরেছিলাম। আজকের এই পর্ব একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। গ্যালাক্সি নেচার ক্যাম্পের সান্ধ্যকালীন একটি মায়াবী রূপ কিন্তু নেয় এই ক্যাম্পের জায়গা। আর এই ক্যাম্পেরই সান্ধ্যকালীন কীরকম কী আলোকসজ্জা এবং ক্যাম্পের চারদিকের পরিবেশ, সেটা আমাদের সাথে আজকে ঘুরে দেখুন। অনেক কিছু এন্টারটেনমেন্ট আছে, বারবিকিউ, চিকেন আছে, বনফায়ার আছে, তার সাথে তো ডিনারে কী থাকবে সেটাও তো আপনাদের দেখাবই। তো চলুন একবার নিয়ে যাই ক্যাম্পের এই চারদিকের পরিবেশটা আপনাদের দেখাই। Where they told you what to chase, told you how to run the race, every move was on the page, but I didn't like their way, had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I beat my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings. But success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, সান্ধ্যকালীন দুবলাগড়ি গ্যালাক্সি নেচার ক্যাম্পের আমরা এখন বসে আছি, আমি আর প্রণবদা। বোটিং করে আসলাম, তারপরে এই নেচার ক্যাম্পে এখন আমরা এখানে বসেছি। প্রণবদা, আজ কেমন লাগছে বলো সারাদিন ঘুরে? দারুণ, আজকে ঘুরলাম। এখানের সুন্দর সমুদ্র সৈকত, ঝাউ বাগান, নির্জন যাকে বলে একদম সমুদ্র সৈকতটা, এবং তারপরেই আমরা লাঞ্চ করেছিলাম। দারুণ একটা জবরদস্ত লাঞ্চ, জবরদস্ত মানে একদম কবজি ডুবিয়ে খেয়েছি। তারপরে রেস্ট নিতে না নিতে আবার চলে গেলাম বোটিং এ। আর বোটিং এ তো দারুণ অভিজ্ঞতা, সুন্দরবনের অভিজ্ঞতা আলাদা, ভাই এখানের অভিজ্ঞতা আলাদা। 1 ঘন্টা পুরো সমুদ্রের মাঝে। তারপরে এখন আমরা নেচার ক্যাম্পে এসেছি সান্ধ্যকালীন এনজয় করার জন্য। বারবিকিউ হচ্ছে এইদিকে, আর তার সঙ্গে সঙ্গে ভাই চা নিয়ে এসছে। এই চা, বাহ, এটা কিন্তু চা নয়, এটা কিন্তু কফি। আমি ভাবছি মানে চা দিয়ে গেছে। তো যাই হোক, কফি চা আমরা খেলাম, যদিও আমরা যখন মোহনা গেছিলাম তখন চা খেয়েছি প্রণবদা উদ্যোগে আর কি। প্রণবদাই যত মানে আমাদের তো আজকে এখন অভিভাবক বলুন, মানে পথ নির্দেশক বলুন, সবই এখন প্রণবদা। আরে না না, কল্যাণদাও মোটামুটি, কল্যাণদাও আমাকে নিয়ে বহু জায়গায় নিয়ে গেছে বললে হবে না। তবে মানে প্রণবদা যে অ্যারেঞ্জমেন্ট, মানে সত্যি কথা, আজকে সারাদিন এত এনজয় করছি। আর তার সাথে সাথে এখন ভাবলাম যে সন্ধ্যাবেলায় চা এসছে, কিন্তু এখন দেখি উপরই পাও না কফি জমে গেল কিন্তু। ইভিনিং স্ন্যাক্সে চলে এসছে, এটা কি পকোড়া? অনিয়ন পকোড়া। এই অনিয়ন পকোড়া দেখি কিরকম টেস্ট। বসে আছি পুরো একদম আমরা বাঁশের তৈরি হচ্ছে চেয়ার টেবিলে, আর তার মধ্যে কফির পরেই এসছে কিন্তু অনিয়ন পকোড়া। এই দেখতে পাচ্ছেন অনিয়ন পকোড়ার, এই কফির পরেই কিন্তু এই অনিয়ন পকোড়া চলে এসছে।
মোটামুটি একটা শেষ করছি আর একটা চলে আসছে, মানে কফিটা শেষ হতেও দেয়নি, এই অনিয়ন পকোড়া কিন্তু চলে এসছে। প্রণবদা, রাত্রে কি খেতে পারবো আমরা? আরে ডিনার তো আছেই, সে তো ঠিকই আছে, কিন্তু দুপুরের যে লাঞ্চটা না এত পরিমাণে খাইয়েছে, মানে গ্যালাক্সি নেচার ক্যাম্প দারুণ খাইয়েছে, আর পুরো কবজি ডুবিয়ে খেয়েছি, সেইটাই কিন্তু হজম হয়নি এখনো অবধি। তারপরে তো আবার এদের স্ন্যাক্স চলেই আসলো। আবার ডিনারে রুটি আর চিকেন থাকছে নাকি শুনছি, এটা রুটি আর চিকেন তো দারুণ। আপনারা আসুন, এবং ঘোরার সাথে খাওয়াটা দুটো কিন্তু অ্যাডজাস্ট আছে। আর আপনি খেয়ে খেয়ে হাঁপিয়ে যাবেন, আপনার পেট ভর্তি, কিন্তু ওনারা কিন্তু থামবেন না, বলতে পারি। তো আমরা খাই, খাবারটা কমপ্লিট করি, তারপরে আপনাদের সাথে আরো বাকি কথা হবে, গল্প হবে, আড্ডা হবে। এটা কি? একটা বারবিকিউ আছে। আমরা এখানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম, আর তার সাথে সাথে গ্যালাক্সি নেচার ক্যাম্প থেকে ইভিনিং স্ন্যাক্সে একের পর এক আইটেম কিন্তু আসতে থাকলো। এখন আসলো বারবিকিউ চিকেন, তার আগে দিয়ে গেছিলো ভেটকি ফ্রাই। চলে এসছে আরেকটা নতুন ধরনের চিকেন প্রিপারেশন। এই চিকেনটার নাম হচ্ছে জংলি চিকেন। মানে কত রকমের আইটেম যে সন্ধ্যা থেকে বসে খাচ্ছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে 8টা 8। আমরা সেই 6টা থেকে বসে খাচ্ছি, কি প্রণবদা? 6টা থেকে বসে খেয়েই চলেছি। খাওয়ার কোনো শেষ নেই আর কি, এরকম করে ওই দিক থেকে আসছে আর এখানে দিয়ে যাচ্ছে আর আমরা খাচ্ছি। আমি তো উঠে পড়লাম, প্রণবদা বলছে আমি তো উঠে পড়েছি। আমি চালাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, চলুক। মানে এত রকমের চিকেনের প্রিপারেশন চিন্তা করা যায় না। সেই সন্ধ্যা থেকে বসে বসে আমরা কিন্তু শুধু খেয়েই যাচ্ছি। এই একটা চিকেনের পিস, আর এটা একটু বোনলেস, এরকম পেঁয়াজ, একটু অন্য ধরনের প্রিপারেশন। এটা নাকি তাওয়ায় ফ্রাই করে করেছে, বেশ ভালো। স্ন্যাক্সের আইটেম তখনও কিন্তু আসা বাকি ছিল, তার মধ্যেই ডাক পড়লো ট্রাইবেল ড্যান্স দেখার জন্য। চলে গেলাম দেখবার জন্য। মা মা এটা আমারটা আঙ্কেল, মায়ের কাছে। মা মা মায়ের কাছে দেখো, তোমার ফোনটা রাখো। রিসোর্টে আজকে আমরা যতজন ছিলাম ততজন এই ধামসা মাদলের তালে পা মিলাতে থাকলাম। কিছুক্ষণ পরে ডিনার করার জন্য আমাদের ডাকলো, আমরা এবারে ডিনারে বসবো। রাতের ডিনারে রুটি আছে, আলু ভাজা, স্যালাড, আর একদম লাল লাল চিকেন কষা। বেশি কিছু বলার নেই, পেটে জায়গাও নেই। তখন প্রায় 10:30 মতো বাজে। তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা আবার কালকে ভোরে উঠবো, সূর্যোদয় দেখব। তো খাওয়াটা শুরু করি, আপনাদের সাথে কালকে সকালে দেখা হবে। কালকে অনেকটা রাত্রি করে আমরা শুয়েছিলাম, আর একদমই সকালবেলায় ঘুম ভাঙেনি। এই 6:30 বাজে। তো এই হবে উঠলাম আমরা, ফ্রেশ ট্রেশ হয়ে এখন সি বিচের দিকে যাব। আর সকালবেলার ওয়েদারটা কিন্তু এখানে খুব সুন্দর। কালকে সারাদিন খুব আনন্দ করেছি, খুব টায়ার্ড ছিলাম। তো সকালবেলার যে ফিলটা নেওয়ার জন্য একদম ভোরবেলায় ওঠার প্ল্যান ছিল আমাদের, অ্যালার্মও দিয়েছিলাম, কিন্তু ওঠা হয়নি। তো যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় সকালবেলার এখানকার পরিবেশটা। সকালবেলায় চা এসে গেছে আমাদের। দুধ চা না লিকার চা? এটা হচ্ছে কফি। কফি আছে, কফি হলে আরো ভালো। হাতে চলে এসছে কিন্তু কফি, আর এই বিস্কুট দিয়ে গেল, দেখলেন আপনারা। আর আমি আর প্রণবদা কিন্তু সকালবেলায় আমাদের কটেজের সামনেই এরকম দুটো চেয়ার দিয়ে আসছে। কালকেও বসেছিলাম অনেকটা রাত পর্যন্ত, তো আজকেও সকাল থেকে এখানেই আমরা বসেছি। তারপরে একটু পরে বিচের দিকে যাব, কিন্তু এই কফিটা সকালবেলায় বসে আর এখানে সামনে পরিবেশ দেখতে দেখতে মানে মজাটা অন্যরকম কিন্তু। আর দুবলাগুড়ি থেকে সকালের আজকে ওয়েদারটা একদম খুব মানে রোদ নেই, মানে এখন বাজে প্রায় 6:30 মতো।
কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার আজকে, আর ওয়েদারটা এত সুন্দর লাগছে, শান্ত নিরিবিলি পরিবেশ। আর কাল রাত্রেবেলায় যা ঘুম হয়েছে, প্রণবদা তো মানে দারুণ। প্রণবদাকে তো মানে ঠেলে ওঠানো যায়নি এত, মানে সকালবেলায় অ্যাকচুয়ালি আমি কিন্তু ঘুমাই এত তাড়াতাড়ি, আমি কিন্তু আজকে বহুত জলদি আমি উঠে গেছি। আমি তো সকালবেলায় প্ল্যান ছিল আমাদের সানসেট মানে সানরাইজ দেখার জন্য, দেখতে যাওয়ার জন্য, কিন্তু সেটা আর হলো না। আমাদের প্রণবদা ঘুমিয়ে পড়েছিলেন। হ্যাঁ, আর দাদার উপরেই তো সব কিছু, একা কি করে যাই ছেড়ে। আর যাই হোক, একটু পরে যাবো। আপনাদেরও দেখাবো সকালবেলার সমুদ্র সৈকত সৌন্দর্য। আর সত্যি বলছি, দুবলাগড়িতে এসে আমরা কাল থেকে যেভাবে ঘুরছি এবং এখানকার গ্যালাক্সি নেচার ক্যাম্পের যে আতিথেয়তা, তুলনা করা যায় না। মানে এত ভালো ব্যবহার, স্টাফেদের ব্যবহার। আর কালকে ইভিনিং স্ন্যাক্সে তো আমাদের 2-2.5 ঘন্টা যা খাওয়া হয়েছে, সে তো আর বলে লাভ নেই। আমরা রাত্রে খেতেও পারিনি সেইভাবে। সকালবেলা ঘুমটা খুব ভালো হয়েছে, মানে একদম পিসফুলি ঘুম যেটাকে বলে। আর তারপরে সকালবেলা উঠে এরকম একটা কফি পেলাম, খুব মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। যাই হোক, বিচে গিয়ে তারপর দেখা হবে আপনাদের। কটেজের থেকে আমরা কটেজের পিছন দিক থেকে এই গেট দিয়ে এখন আমরা সকালবেলার সি বিচের দিকে যাচ্ছি। তবে যেতে যেতে আপনি বিশ্বাস করবেন আমার কথা কি না জানি না, এই যেতে যেতে এই ঝাউবনের মাঝখান দিয়ে আপনাদের এতটাই ভালো লাগবে না। মানে এই দেখছেন আমার পিছন দিকে কিন্তু পুরোটাই হচ্ছে ঝাউবন, আর এটা দিয়ে যেতে যেতে এত সুন্দর লাগে, মানে সত্যি কথা, মানে এখানে আসলে আপনি সেটা ফিল করতে পারবেন। সব কিছু তো আর ক্যামেরায় বা ভিডিওতে আপনাদের তুলে ধরা সম্ভব নয়, সেটা এসেই কিন্তু এখানে ফিল করতে হবে এই দুবলাগড়িতে। তো চলুন সি বিচে যাই, সি বিচে গিয়ে আপনাদেরকে দেখাবো এই সকালবেলার, আজকের সকালের সৌন্দর্য। মানে সেই সময় কিন্তু এইখানে পর্যন্ত সমুদ্রের জল ছিল, একদম এইখানে পর্যন্ত, আর এখন চলে গেছে অনেকটা দূরে, মানে অনেকে হেঁটে হেঁটে চলে গেছে অনেকটা দূরে। আর সকালবেলার এই সূর্য উঠে গেছে মাথার উপরে, এই দেখতে পাচ্ছেন, আর এই প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর লাগছে, মানে বলে বোঝানো যায় না, সত্যি কথা বলছি। আর চলুন আমরা দেখি। আর লাল কাঁকড়ার কিন্তু এইটা হচ্ছে বীজ, আর এই কাঁকড়াগুলো যখনই আমরা পায়ের শব্দ পাচ্ছে তখনই তাদের গর্তের মধ্যে ঢুকে যাচ্ছে। দেখতে মানে দূর থেকে আপনাকে দেখতে হবে, কাছে কিন্তু গিয়ে দেখা একটু মুশকিলই আছে, বা ছুটতে হবে আপনাকে। তো এই দেখছেন চারদিকের আজকের সকালের দুবলাগড়ি বীচ থেকে সরাসরি আপনাদের। ওই দূরে দেখুন জাল ফেলছে, এখন হচ্ছে ভাটার সময়, তো এখন জালটা ফেলে দিয়ে যাবে। পরে যখন জল বাড়বে তখন কিন্তু ওনারা মাছ আটকাবার সম্ভাবনা থাকে, তখন ওরা এই জালগুলোকে আবার টেনে তুলবেন। তো এখন কিন্তু জাল দেওয়ার কাজ চলছে। আর অসম্ভব সুন্দর লাগছে, দেখুন রিফ্লেক্ট হচ্ছে সূর্যের আলোটা, আর একটা রিফ্লেকশনে কি সুন্দর একটা প্রতিবিম্ব সৃষ্টি হয়েছে দেখুন। আর এই দিকে দেখুন কতটা দূরে সমুদ্র, কিন্তু ওই দেখুন অনেক দূরে দূরে কিন্তু অনেক মানুষরা গেছেন। আর এখানে কিন্তু জেলেরা কিন্তু জাল ফেলে যাচ্ছেন। আর চারদিকে বীজটা দেখুন একদম নির্জন নির্বিন্তে আপনারা কিন্তু কাটাতে পারবেন এই দুবলাগড়িতে আসলে। এত সুন্দর সকালের একটা মুহূর্ত। আর এখানে সামনে কিন্তু প্রণবদা ফটো তোলায় ব্যস্ত, আর আমরা কিন্তু এই সমুদ্র সৈকতে চলে এসেছি আজকে সকাল সকাল। তুলবেন? কখন গেছিলেন? সকালে গেছিলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই জালটা ফেলে দিয়ে আসলেন, পরে তুলবেন নাকি এসে? সন্ধ্যাবেলায়। বিচ থেকে ঘুরে এসেই ব্রেকফাস্টের জন্য বসে পড়লাম। আজকের ব্রেকফাস্টে ছিল পরোটা আর কাবলি ছোলার ঘুগনি, একটা রসগোল্লা, আর ডিম সিদ্ধ তো আমি খাই না, তাই ডিম ভাজা আমি নিয়েছিলাম, একটা অমলেট। ব্রেকফাস্ট আমরা কমপ্লিট করতে যতক্ষণ টাইম লাগে ততক্ষণ আপনারা একটু এখানে যে টেন্টের অ্যারেঞ্জমেন্ট আছে সেইটা একটু দেখে নিন। টেন্টের সামনে চলে এসেছি, আর এই টেন্টগুলোটা একটু প্রথমেই দেখেন। এটা বলে ডম টেন্ট। আচ্ছা, এটা ডম টেন্ট বলে, যদি কেউ ড্রাইভারগুলো কেউ যদি আসে যদি, তাহলে ওনার জন্য এটাই, মানে গাড়ির যদি ড্রাইভাররা থাকে, ড্রাইভার যদি থাকে যদি তাকে এটাই আমরা অ্যালট করি। আচ্ছা, এটা ড্রাইভারদের জন্য কি ফ্রিতে? না, ফ্রি না, এটা হাফ অ্যান্ড হাফ। হ্যাঁ, মিনিমাম একটা রেট নিয়ে। আচ্ছা,
মোটামুটি এখানে দুজন মতো শোয়া যাবে না? আরামসে শোয়া যাবে। এই তো ফ্যান আছে, এই তো চার্জিং পয়েন্ট আছে, ফ্যান আছে, এখানে চার্জিং পয়েন্ট আছে, আর দুটো বালিশ আছে, এখানে ব্ল্যাঙ্কেট একটা আছে, আর সুন্দর কিন্তু আরামসে কিন্তু শোয়া যাবে কিন্তু। আর দেখতে পাচ্ছেন চারদিকে ট্রেনটা, আর ট্রেন থেকে বেরোলেই হচ্ছে এরকম একটা বসার দেখুন চেয়ার টেবিল, একদম সুন্দর একটা চেয়ার টেবিল কিন্তু এখানে ট্রেন থেকে বেরোলেই। এরকম কটা টেন্ট আছে আপনাদের এখানে? এটা হচ্ছে 6টা টেন্ট আছে। 6টা টেন্ট আছে, এটা ড্রাইভারের জন্য আমরা এখন একটা ভিতরে আসুন। টেন্ট, বড় টেন্টে এসেছি, আর সেখানে আপনি মোটামুটি 3 জনের অ্যাকোমোডেশন হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন, প্রায় 4-5টা বালিশ দেওয়া আছে। হ্যাঁ, না সেটা অসুবিধা নেই, আমরা জাস্ট একটু দেখে নিচ্ছি। আর ওনারা আছেন আর কি রুমে এখন, আর অনেক স্পেস আছে, স্পেসিয়াস, এবং দাঁড়ানোও যাবে, একদম সুন্দর, একদম সুন্দর। আর ওনারা আছেন, একটু রুমটা অগোছালো আছে, তো ওনারা আমাদেরকে অ্যালাউ করেছেন আজকে রুমটা দেখার জন্য, ওনারা এখন এখানে স্টে করেছেন। আর এরকম দেখুন পরপর এরকম কতগুলো টেন্ট আছে? এগুলো এটা 6টা, 5টা আছে। 5টা আছে, এটা ভিআইপি টেন্ট বলে এটাকে। এগুলো ভিআইপি টেন্ট? হ্যাঁ, ভিআইপি টেন্ট। আচ্ছা, ভিআইপি টেন্টের কি ভিআইপি মানে হচ্ছে কি এখানে দাঁড়াতে পারে পুরো। আচ্ছা, দাঁড়াতে পারবে না। এগুলো ভিআইপি টেন্ট যেটা আমরা দেখলাম এখন। হ্যাঁ, এগুলো দেখলাম। আর এটা জঙ্গলি টেন্ট? এটা হচ্ছে আমাজন টেন্ট কেন বলা যায়? যে জঙ্গল কাছাকাছি আছে তো এটা, হ্যাঁ, তার জন্য এটাকে আমাজন টেন্ট। আচ্ছা আচ্ছা, মানে পিছনে হচ্ছে আপনার ঝাউ বাগান এগুলো আছে বলে এখানে কিন্তু এটা কিন্তু মানে অ্যামাজন টেন্ট বলছেন আর কি ওনারা। এখন অ্যামাজন টেন্টে, আর এই টেন্টে মোটামুটি কতজন থাকা যাবে? এটা সেম, সেই দুজন আরামসে থাকতে পারে। দুজন আরামসে থাকতে পারে? হ্যাঁ, তিনজনও থাকতে পারে। সেম এসব আছে, তিনটাই তো পড়ছে। 3টে আপনার বালিশ আছে, 3 জন থাকা যাবে, মোটামুটি ব্ল্যাঙ্কেট আছে, আর একটা টেবিল ফ্যান আছে, একটা নাইট ল্যাম্প আছে, আর চার্জিং পয়েন্ট সব আছে। আচ্ছা, এটা রেট কি এবার একটু জেনে নিই আমি। 1300 পার হেড। 1300 পার হেড, ইনক্লুডিং ফুড। আর যেটা আমরা ওই দেখলাম সেটাও সেম, ভিআইপি টেন্ট যেটা, সেটাও সেম 1300 করে। হ্যাঁ, টেন্ট সব 1300 টাকা। টেন্ট সমস্ত 1300 টাকা। তো এই আমরা করি যে আপনার কতজন আসছে সেটাই বেস করে আমরা রুমটা টেন্ট সব অ্যালোকেট করা হয়। আচ্ছা আচ্ছা, আমি বলছি যদি ধরুন কোন গ্রুপে আসেন 20 জন 25 জন করে আসেন, তাহলে কিছু ডিসকাউন্ট হতে পারে? হ্যাঁ, সেটা বুকিং টাইমে সেটা ডিসকাউন্ট করা যায়। ঠিক আছে, ঠিক আছে। মানে আমাদের যারা আসবেন, আমাদের যারা ভিডিও দেখে ধরুন 20-25 জন আসলেন, তো সেক্ষেত্রে আপনারা একটু করে দেবেন তো? একদম খুব ভালো জিনিস। আর এই দেখছেন পুরো কিন্তু টেন্ট এখানে প্রায় সবগুলো টেন্টই হচ্ছে বুক আছে। আর টেন্ট থেকে বেরোলেই এই দেখতে পাচ্ছেন বসার কিন্তু অ্যারেঞ্জমেন্ট আছে সুন্দর। এই এরিয়াটা হচ্ছে পার্কিং এরিয়া, এখানে আপনার অনেকগুলো গাড়ি কিন্তু পার্কিং হয়ে যাবে। আর এই ঢুকেই হচ্ছে এখানে পার্ক করে আপনাদেরকে যেতে হবে। তো এবার এখান থেকে বেরিয়ে যাব, এই গ্যালাক্সি নেচার ক্যাম্প থেকে এখন বেরিয়ে গিয়ে আজকের এই ভিডিও তাহলে আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।